বিসমিল্লাহির রহমানির রহিম। এটা গ্রি ব্র্যান্ডের এক্সপিউভি মডেলের এসির এয়ার যে ফিল্টার, তো এই কাস্টমার কমপ্লেন দিয়েছিল এটার ইনডোর জিনিস সেটা থেকে হচ্ছে শব্দ করে। তো নর্মালি হচ্ছে এয়ার যে ফিল্টার সেটা যদি পরিষ্কার না থাকে এসি থেকে হচ্ছে অস্বাভাবিক হচ্ছে এক ধরনের শব্দ করে। তোমরা নিয়মিত খেয়াল রাখবো এসির যে এয়ার ফিল্টার সেগুলো যাতে পরিষ্কার রাখা হয়। এসি মূলত রুমের বাতাসকে ফিল্টারিং করে হচ্ছে ফ্রেশ একটি এয়ার হচ্ছে সাপ্লাই দেয়। এয়ার ফিল্টার যখন ব্লক হয়ে যায় তখন হচ্ছে এর পর্যাপ্ত পরিমাণে বাতাস ইন হতে পারে না, এতে করে পর্যাপ্ত পরিমাণে যে বাতাস যেটি সেটি হচ্ছে আউট হতে পারে না। তাই হচ্ছে এসি বিদ্যুৎ যে সমস্যার যে শব্দ সেটি করে। ফাইনালি হচ্ছে আমরা এসির যে কেসিং সেগুলো ক্লিন করি এবং এয়ার যে ফিল্টার দেখতে পাচ্ছেন একবারে হচ্ছে পরিষ্কার। এটি গ্রি ব্র্যান্ডের 1.5 টনের এক্সপিউভি মডেল এসি। কেসিংগুলো হচ্ছে আমরা লাগিয়ে নেই। এখন হচ্ছে এটার যে এয়ার যে ফিল্টার সেটা হচ্ছে আমরা সেট করে নেব। উপরের স্থানে হচ্ছে এয়ার যে ফিল্টার সেটা হচ্ছে সেট করতে হয়। তো এয়ার যে ফিল্টার সেটা আমরা সেট করে নিয়েছি। এখানে ২টি লক রয়েছে, ২টি লকে প্রেস করলেই হচ্ছে খুব সহজ হচ্ছে এয়ার যে ফিল্টার সেটা হচ্ছে খোলা যাবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।